তো ভিউয়ার্স, যারা গেমিং করছেন বা গেমার আছেন, শুধু গেম খেললেই হবে না, জিনিসটাকে একটু যত্ন নিতে হবে আপনাদের। অবশ্যই যত্ন নিতে হলে ভাইয়ের কাছে কিন্তু চলে আসবেন। কম খরচের মধ্যে আপনারা কিন্তু ভালো সার্ভিসিং পাবেন। ভাইয়া, শুনলাম আপনি বছরের শেষ যেহেতু তো অফার দিচ্ছেন, মানে কি অফার দিচ্ছেন একটু শুনতে চাচ্ছিলাম। আপনি কি বছর শেষে সার্ভিসিং এর অফার দিচ্ছেন নাকি? হ্যাঁ, সার্ভিসিং এর অফার দিতেছি। ঠিক আছে, মানে কেমন অফার থাকবে? ভিউয়ার্স, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় প্লে স্টেশনের সার্ভিস সেন্টার, যেটা হচ্ছে গেম শপ। দেখতেই পাচ্ছেন লেখা আছে কিন্তু অল কাইন্ডস অফ ভিডিও গেম সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার। চলে আসলাম বাংলাদেশের প্লে স্টেশনের উপর সবচেয়ে বড় সার্ভিস সেন্টারে। সবুজ ভাই, আসসালামু আলাইকুম ভাই। সবুজ ভাই, কেমন আছেন ভাই? ভাই ভালো আছি ভাই। ভাই কি করতেছেন ভাই? PS5 এর একটা ডিভিডি রুম রিপেয়ার করতেছি আর কি ভাই। অল টাইম কিন্তু ভাই ব্যস্ত থাকে, কারণ অনেক অনেক কনসোল ভাইয়ের কাছে আসে ঢাকার বাইরে থেকে, ঢাকা থেকে অনেকে ডেলিভারি দিয়ে থাকে। তো ভাইয়া, PS5 এর কি করছেন? এটা ডিভিডি রুম সমস্যা? হ্যাঁ, ডিভিডি রুমের প্রবলেম আর কি, ওটা রিপেয়ার করতেছি। ভাইয়া PS5 এ তো কাজ করছে, পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছি ভাই স্টিম ডেক। ভাই স্টিম ডেকের সমস্যা কি ভাই? স্টিম ডেকে পাওয়ার আসতেছে না আর কি, পাওয়ার প্রবলেম আর কি। মানে এরকম যে কোনো কনসোল ভাই, মানে কনসোলগুলো আপনি ঠিক করে মানে ঠিক করছেন? হ্যাঁ হ্যাঁ, এই স্টিম ডেকও ঠিক করতেছি। মানে যে কোনো মানে গেমিং কনসোল হলেই হলো, সবুজ ভাই কিন্তু সলভ দিয়ে দিবে। ভাইয়া, শুনলাম আপনি বছরের শেষ যেহেতু তো অফার দিচ্ছেন, মানে কি অফার দিচ্ছেন একটু শুনতে চাচ্ছিলাম। আপনি কি বছর শেষে সার্ভিসিং এর অফার দিচ্ছেন নাকি? হ্যাঁ, সার্ভিসিং এর অফার দিতেছি। ঠিক আছে, মানে কেমন অফার থাকবে একটু আমাদের যদি বলতেন। ঠিক আছে, আমরা ওই কন্ট্রোলার বা এই যে কনসোল রিপেয়ারে আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আর কি। আচ্ছা, মানে কনসোল রিপেয়ার এগুলোতে একটু ভালো ডিসকাউন্ট দিবেন? হ্যাঁ হ্যাঁ, ভালো ডিসকাউন্ট দিয়ে তো দেবো। ভিউয়ার্স, বছরের শেষ যেহেতু ভাইয়ারা কিন্তু একদম অর্ধেক প্রাইসে কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা যারা কনসোল আছে, কেউ পেস্টিং করাতে চাচ্ছেন, কেউ কনসোল রিপেয়ার করাতে চাচ্ছেন, বা এমনি হয়তো বা এসে একটু সার্ভিস করাতে চাচ্ছেন, অনেকদিন পরে আছে একটু সার্ভিস করাতে চাচ্ছেন, ভাইয়া ডিসকাউন্ট প্রাইস রাখবেন তো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ডিসকাউন্ট প্রাইস রাখবো। অফার প্রাইস রাখবেন একদম? হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস রাখবো। তো এই টাইমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, এবং যারা আসতে পারছেন না ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার কিন্তু শো হচ্ছে। ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ পাঠায় দেয় প্রোডাক্ট? হ্যাঁ, পাঠায় দিলো, আমরা ওটা কমপ্লিট করে ডেলিভারি দিয়ে দেবো। কমপ্লিট করে ডেলিভারি দিয়ে দিবেন? হ্যাঁ। আর ঢাকার মধ্যে থেকে কেউ যদি ডেলিভারি দেয়, মানে দিতে চায় আপনার কাছে, মানে ঢাকার ভিতরে কেউ ডেলিভারি দিতে হোম ডেলিভারি দেওয়া যাবে? হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা ভিউয়ার্স, হোম ডেলিভারি কিন্তু আপনারা খুব সহজেই, আপনাদের আসতে হবে না কষ্ট করে। এই বৃষ্টির মধ্যে, এই ঠান্ডার মধ্যে হয়তো বেরোতে পারছেন না, বা অবরোধ চলতেছে বেরোতে পারছেন না, আপনারা কিন্তু ভাইয়ের কাছে পাঠিয়ে দিতে পারেন। ভাইয়া কিন্তু আবার হোম ডেলিভারি দিয়ে দিবে আপনাদের কাছে। আচ্ছা, আমরা এখন একটু কাজ দেখবো ভাইয়া। ভাইয়া কিন্তু এখানে PS5 ঠিক করছে। ভাই, কেমন প্রাইস রাখেন আপনি? যদি কেউ কনসোলে ধরেন রিবনের সমস্যা হইলো, কন্ট্রোলারে রিবনের সমস্যার জন্য আমরা 300 টাকা রাখতেছি। মাত্র 300 টাকা রাখতেছেন? আচ্ছা, এর প্রাইস কি এরকমই ছিল নাকি আপনারা নরমালি 300 করে রাখি আমরা? নরমালি 300 করে রাখেন। হ্যাঁ, আর অ্যানালগের জন্য আমরা 400 টাকা রাখি। অ্যানালগের জন্য 400 টাকা রাখেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমনি ক্লিন করতে ডিসকাউন্টের প্রাইসে এটা অর্ধেক রাখবো আর কি। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে একটু অর্ধেক রাখবেন? হ্যাঁ হ্যাঁ, এই মাসে। আচ্ছা, এই মাসে যারা আসবেন ভাইয়ের কাছে, ভাইয়া কিন্তু অর্ধেক রাখবে বলে দিছে। এটা কিন্তু ভাইয়া, আমিও কিন্তু আপনাদের জন্য কিন্তু ভাইয়াকে বলছি যে ভাইয়া একটু ডিসকাউন্ট প্রাইস রাখেন। আচ্ছা ভাইয়া, আর একটা বিষয় হচ্ছে, কেউ যদি এমনি ক্লিন করতে আসেন, ধরেন এমনি কনসোল আছে, আমি চিন্তা করলাম যে একটু ক্লিন করাবো, কেমন প্রাইস রাখবেন ক্লিন করাতে? ওটার জন্য আমরা 1000 টাকা রাখি। এই মাসে করলে আপনার 500 টাকার ভিতরে করে দেবো। এটা কি মানে যে কোনো কনসোল? হ্যাঁ, যে কোনো কনসোল, মানে PS5 হোক? না, 5 এর ক্ষেত্রে লিকুইড পেস্টের দামটা বেশি, তো সেইজন্য ওটার প্রাইসটা একটু বাড়বে। একটু বাড়বে। আচ্ছা, এগুলো হচ্ছে PS4 এর, PS4 PS3 Xbox, হ্যাঁ, এগুলোর জন্য। সবুজ ভাই, আপনার এখানে কি প্রবলেম নেই? প্লে স্টেশনে বেশি কি প্রবলেম নিয়ে আসে? মোটামুটি ডিভিডি রুম, এটা যেমন ডিভিডি রুম প্রবলেম আছে, ঠিক আছে, তার পাওয়ার সাপ্লাই প্রবলেম নিয়ে আসে, ডিভিডি রুম প্রবলেম নিয়ে আসে, মানে এইগুলো ম্যাক্সিমাম বেশি হয়ে থাকছে এখন। হ্যাঁ হ্যাঁ, তারপর থার্মাল পেস্টের প্রবলেম নিয়েও আসতেছে 5 এর। থার্মাল পেস্টটা কেন করাচ্ছেন আপনারা? মানে এটা কি জন্য করানো হয়? থার্মাল পেস্টটা ওই যে হিটিং ইস্যু, মানে কেস থেকে, মানে ওই যে অনেক সময় দেখা যায় PS5 হোক PS4 হোক, অনেক প্রচুর সাউন্ড হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি থার্মাল পেস্ট করানোর পরে একদমই থাকবে না? না, একদমই থাকবে না। একদম নতুন যেরকম হয় ওই ঠিক ওই রকম হয়ে যাবে। আচ্ছা, কেউ যদি মানে এটা না করায়,
তাহলে প্রবলেমটা কি হতে পারে, ভবিষ্যতে প্রবলেমটা কি? প্রসেসরটা আপনার বসে চলে যাবে, তারপরে হয়তো মাদারবোর্ডের সমস্যা দেখা দিতে পারে। মাদারবোর্ড সমস্যা 100%। ও মাই গড, প্রসেসর চলে গেলে ওই যে সেডি ডেট। তো ভিউয়ার্স, যারা গেমিং করছেন বা গেমার আছেন, শুধু গেম খেললেই হবে না, জিনিসটাকে একটু যত্ন নিতে হবে আপনাদের। অবশ্যই যত্ন নিতে হলে ভাইয়ের কাছে কিন্তু চলে আসবেন। কম খরচের মধ্যে আপনারা কিন্তু ভালো সার্ভিসিং পাবেন। আজ অনেক অনেক শপ আছে কিন্তু সার্ভিসিং নিয়ে প্রতারণা করে। আপনারা সার্ভিসিং করতে আসছেন, চিন্তা হচ্ছে যে আমি একটা প্রোডাক্ট পাঠাবো, এরকম অনেকেই কমপ্লেন করছে আমাকে যে ভাইয়া প্রোডাক্ট পাঠাইছি, ওনারা ঠিক জিনিস নষ্ট করে দিছে। তো আপনারা যারা প্রতারিত হতে চান না, তারা কিন্তু বিশ্বস্ত একটা শপে চলে আসেন, সেটা হচ্ছে গেম শপে সবুজ ভাই। আপনাদেরকে কিন্তু একদম ট্রাস্টেড একটা শপ, আপনাদের একদম ভালো করে সার্ভিসিং করে, আপনাদের কোনো টেনশন নাই। আপনারা চিন্তা করতেছেন আমাদের কনসোলে, ভাই এই যে অনেকেই করতেছে ভাই এরকম, যে কনসোল আনা দিয়ে যাওয়ার পরে কনসোলে অনেক কিছু খুলে রাখতেছে। হ্যাঁ, এরকম অনেক শপের কমপ্লেন পেয়েছি। আপনার কাছে আসলে তো ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই, কারণ এর আগে বহুত মানুষ আসছে আপনার এখানে, ওরা রিভিউ দিছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো রিভিউ আমাদের দিছে। এখানে আসলে তো আমরা মোটামুটি সাথে সাথে করে দেওয়ারই চেষ্টা করি। আমরা তো আর মানে যে রাইকা যান এইগুলা কম, মানে ইনস্ট্যান্ট সার্ভিসিং পাবেন। আপনি এখানে এসে দাঁড়ায় থাকবেন, দেওয়ারই চেষ্টা করি বেশি। দেখা যায় দুই একটা সমস্যা অতিরিক্ত বেশি হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে বলি না একদিন সময় লাগবে আর কি। আচ্ছা, কিন্তু এটা নিয়ে কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ আপনারা সামনে থেকেই করায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আপনারা আমি একটু দেখাই যে সবুজ ভাই কতগুলো কাজ অলরেডি তার পেন্ডিং। দেখেন কতগুলো কাজ, কিন্তু এখানে অনেক কাজ ভাইয়া কিন্তু এই যে দেখেন পিছনে কিন্তু এই যে দেখেন কত প্রোডাক্ট রাখা। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা যারা চিন্তা করছেন এক্সারসাইজ কিন্তু ভাইয়ের কাছে ভরপুর, এই যে বক্স করে এক্সারসাইজ রাখা, সব 5 এর 4 এর পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে থাম্বনেল পেজ থেকে শুরু করে সব কিছু রাখা কিন্তু ভাই। আর ট্রাস্টেড শপ, আপনারা চলে আসতে পারেন আপনাদের কনসোল নিয়ে। যে কোনো ধরনের কনসোলে, গেমিং কনসোলের প্রবলেম ভাই কিন্তু সলভ করে থাকে খুবই কম প্রাইসের মধ্যে। আশা করি অন্যান্য শপের চেয়ে আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন, আর এই মাসে তো একদম অফার প্রাইস পাবেন, অর্ধেক দামে পাবেন। নিয়ে আসুন, পরিষ্কার সার্ভিসিং, ক্লিন, যত ধরনের প্রবলেম আছে করে নিয়ে যান। আচ্ছা ভাই, স্টিম ডেক 5 এর ডিভিডি রুমের সমস্যা, এই যে দেখেন ডিভিডি রুমটা কিন্তু এখন সেটআপ করা হবে। আচ্ছা, আপনারা তো এখানে আমি গেম শপের অনেক ভিডিও দিছি, হ্যাঁ আপনারা তো খুব সহজেই জেল ব্রেক করতে, আপনারা তো ফ্রি জেল ব্রেক করে দিচ্ছেন। PS4 এর হলে ফ্রি জেল ব্রেক করে দেব আমরা। PS4 এর ফ্রি জেল ব্রেক করে দিবেন। আর নিনটেন্ডো সুইচের জেল ব্রেকটা কেমন রাখবেন? নিনটেন্ডো সুইচে জেল ব্রেকের জন্য আমরা একটা 4000 রাখতেছি, একটা 5000 টাকা রাখতেছি। একটা 4000 রাখতেছেন, একটা 5000 টাকা রাখতেছেন। চিপের ডিফারেন্স আর কি। আচ্ছা, ওকে। আপনারা কিন্তু এখানে নিনটেন্ডো সুইচ জেল ব্রেক করবেন। ভাই কতক্ষণ লাগতে পারে নিনটেন্ডো সুইচ জেল ব্রেকটা করাতে? কারণ কেউ নিয়ে আসলো 40 মিনিট সময় লাগবে। 40 মিনিট সময় লাগবে কাজ করতে। আর যদি উনি গেম বেশি নেয়, সেই ক্ষেত্রে একটা গেমের জন্য 15 মিনিট সময় লাগবে। আচ্ছা, জেল ব্রেক করলে গেম কি আপনারা ফ্রি দিবেন নাকি? হ্যাঁ, গেম আমরা প্রাইস রাখবেন? না, গেম ফ্রি দিয়ে দেব। হ্যাঁ, ফ্রি দিয়ে দেব। আচ্ছা, এখন কিন্তু কমে গেছে জেল ব্রেকের প্রাইস, আগে অনেক ছিল ভাই। আগে তো 7000 8000 টাকা ছিল জেল ব্রেকের, এখন কিন্তু অর্ধেক প্রাইস। তো ভিউয়ার্স, চিন্তা করতে পারছেন আপনারা, কিন্তু এই মাসে কিন্তু সবকিছু অর্ধেক প্রাইস কিন্তু গেম শপের সবাই সবুজ ভাইরা রাখছে। আপনারা কিন্তু চলে আসতে পারেন। ওই চিপের ক্ষেত্রে যেমন অর্ধেক রাখা যায় না আর কি, কারণ এটা পার্টস, তো সেক্ষেত্রে অন্যান্য রিপেয়ারে আমরা সবকিছু অর্ধেক রাখবো আর কি। তো ভাই নিনটেন্ডো সুইচের চিপে তো অর্ধেক প্রাইসই চলে আসছে, কারণ আগে তো 7000 ছিল, আগের অনুযায়ী অর্ধেক চলে আসছে। এখন 4000 রাখতেছেন, 5000 রাখতেছেন, এখন তো অর্ধেক প্রাইসই চলে আসছে। তো আপনারা কিন্তু এই সময় যারা নিনটেন্ডো কিনেছেন তারা কিন্তু চলে আসতে পারেন গেম শপে। সবুজ ভাই, পিএসপি অনেকে কমেন্টস করছে আর কি, পিএসপি PS Vita এগুলো তো অনেক আগেকার কনসোল। হ্যাঁ, সমস্যা নেই, ওগুলো আমরা কাজ করি। আপনাদের কাছে ধরেন কেউ যদি প্রোটেক্টর গ্লাস বা এরকম অন্য কিছু প্রবলেম নিয়ে আসে, হ্যাঁ আপনারা কিছু ঠিক করে দিবেন? এই যে PS Vita আর কি, ঠিক আছে, এগুলো PS Vita এর এই যে ডিসপ্লে বা যে কোনো সমস্যা হলে PS Vita আমাদের কাছ থেকে কাজ করা নিতে পারবে। তাই পিএসপি ধরেন কেমন প্রাইস, স্টার্টিং প্রাইসটা কেমন যদি কেউ সার্ভিস করাতে চায়? সার্ভিস এখন সমস্যার উপর ডিপেন্ড করে, ডিসপ্লে খারাপ না, পাওয়ারের সমস্যা না, অ্যানালগ সমস্যা, একটার এক রকম প্রাইস হবে। তবে সর্বোচ্চ ডিসকাউন্ট করে আমরা কাজ করে দেব। ওকে ভিউয়ার্স, যারা পিএসপি আছে, PS Vita আছে, মনে করতেছেন যে কনসোলটা পড়ে আছে বাসায়, এটা ঠিক হবে না, ঢাকার বাইরে অনেকে থাকে, অনেকে হয়তো ওখানে সার্ভিস সেন্টার নাই, অনেকে বলছে যে ফোনের দোকানে গেছেন ঠিক করাতে, বলছে যে ভাই এটা ঠিক হবেই না, আপনারা কিন্তু সবুজ ভাইয়ের কাছে চলে আসতেন। ভাই ধরেন
প্রোডাক্টটা কোনো কিছুই নাই, নষ্ট। হ্যাঁ, আপনারা কি মানে ওটা কি আবার নতুন করে করা সম্ভব? ধরেন অন্যান্য পার্টস লাগায় পিএসপি এটা নতুনভাবে আবার মানে নতুন প্রোডাক্ট আরেকটা তৈরি করে দিবেন? মোটামুটি নতুন প্রাইস কি মানে মোটামুটি যে কোনো পার্টস মানে দরকার হলে অ্যাভেলেবেল আছে? হ্যাঁ, যে কোনো পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের। আচ্ছা ভিউয়ার্স, এ তো চিন্তা নাই, কম প্রাইসে রাখবে আশা করি। তো আপনারা কিন্তু পিএসপি পিএস ভিটা গুলো নিয়ে আসতে পারেন।